আপনি এটা আপনি করতেছেন এখন চাকরির পাশাপাশি আর কি? হ্যাঁ, চাকরির পাশাপাশি করতেছি। ভ্যাকসিনগুলো কি কি একটু বলবেন? করোনার মধ্যে কিন্তু এখন অনেকে বেকার যুবক কিন্তু বসে আছে, তাদের ক্ষেত্রে কি একটু বলবেন যে এটা কি করা তাদের ক্ষেত্রে কি পসিবল নাকি পসিবল না? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজ এপ্রিল মাসের 20 তারিখ, রোজ মঙ্গলবার। তো আজকে আমরা আসছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার মাগরকলা একটি গ্রামে। তো এখানে একটি খামার আমি আপনাদের আজকে দেখাতে যাচ্ছি। খামারটা হচ্ছে মুরগির খামার। এই খামারটা পরিচালনা করতেছেন বর্তমানে আব্দুল লতিফ সাহেব। তো আজকে সে চাকরির পাশাপাশি এই খামারটা পরিচালনা করতেছে। তো কথা না বাড়িয়ে চলুন যাই খামারটা দেখে আসি। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি তো হাফেজ লতিফ সাহেব না? আচ্ছা, তো শুনলাম আপনার নাকি চাকরির পাশাপাশি আর কি আপনি নাকি পোলট্রি বা ব্রয়লারের খামার শুরু করছেন। কথায় আছে যে যার নাই কোনো গতি সেই করে ইমামতি। আচ্ছা, যেহেতু আমি ইমামতি করি, কখন বাদ দিয়ে দেবে আমি ওই টেনশন থাকবো যে আমাকে ইমামতি থেকে বাদ দিয়েছে, আবার আমার ইমামতি করতে হবে, এরকম যেন না হয়। এই জন্য আমি ইমামতির পাশাপাশি খামার করেছি, যেন আমি খামার থেকে লাভবান হয়ে খামার যেন আরও বড় করতে পারি, চাকরির চিন্তা আমার করতে না হয় এবং চাকরি বাদ দিয়ে আমি খামারেই কাজ করতে যাবো। আপনার খামারটা কত বছর যাবত শুরু করছেন? এবার 3 বছর হলে আমি খামার শুরু করছি। আচ্ছা, কথা পরে বলে আগে আপনার খামারে গিয়ে দেখি, চলেন মুরগিগুলো দেখি। খামার না হুজুর? জি, এটাই আমার খামার। আচ্ছা, জুতা কি পরে যাব নাকি? জুতোর সাথে অনেক সময় ভাইরাস থাকে, আচ্ছা, যেহেতু আমরা বাইরে থেকে আসছি না। জি জি। আচ্ছা, যাক, ইয়াটা আপনার ভালো লাগলো যে ভাইরাস যেন না আক্রমণ করতে পারে আর কি, সেই জন্য এই পদ্ধতিটা নাকি? আচ্ছা, চলেন তাহলে আপনার খামারের দিকে আগাই। আচ্ছা, তো আপনার এইটা হচ্ছে আপনার খামার? জি। না, এখানে মুরগি আছে আপনার 500টা। 500 মুরগি তুলছেন। এখানে এই ব্রয়লারগুলো এখন বয়স কত আছে? ব্রয়লার মুরগির বয়স আজকে 33 দিন। 33 দিন, মাশাআল্লাহ। 33 দিনে এত বড় হয়ে গেছে? জি, 33 দিন। কত করে ওজন আছে এখন? ঘরে প্রায় 2 কেজি করে আছে ঘরে। তো আপনি করতেছেন এখন চাকরির পাশাপাশি আর কি? হ্যাঁ, চাকরির পাশাপাশি করতেছি। যেন দেখা যায় যে যখন সভাপতির কথা মতো চলতে হয় বা সেক্রেটারির কথা মতো চলতে হয়, তাদের কথা মতো না চললে পারে অনেক সময় চাকরি দেখা যায় অনেকে চলে যায়। তো এই জন্য আমি যখন ওই প্রশিক্ষণ থেকে ওই উদ্যোক্তারা বলে দিল, প্রশিক্ষণ যারা করাইলো আমাদেরকে, তারা বলে দিল আপনারা বাড়ির আশেপাশে যদি জায়গা থাকে তো ওই জায়গাতে গরুর খামার করেন বা ব্রয়লার মুরগির খামার করেন, যাতে আপনারা এখান থেকে লাভবান হন আর এই লাভবানের সাথে সাথে ইমামতিটা চালায় যান। তো ইমামরা কেন পিছিয়ে থাকবে? অর্থর দিক দিয়ে ইমামরা এগিয়ে থাকবে। যেহেতু ইমাম মানেই নেতারা সবসময় আগে থাকবে। তো অর্থের জন্য আমাদের কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে। এর জন্য আমি বাড়িতে আসলাম, যখন দেখে আমার বাড়িতে জায়গাটাকে পড়ে আছে, প্রতির জায়গা আছে, তা আমি ওই সুযোগটা কাজে লাগায় একটা ঘর তুললাম। ঘর তোলার পরে পরিকল্পনা করলাম যে আমি এটা ব্রয়লারের খামার করব। এই জন্য আমি একটা ঘর তুলে শুরু করলাম। প্রথমে 350 মুরগি দিয়ে, 350, তারপর 400, তারপরে এখন একটু বাড়ায় দিচ্ছি। এখন আপনার মুরগি খামারে তোলা যায় 500 মুরগি আছে এখন। তো আপনার এই জায়গাটা, আপনি যে বললেন যে আপনার বাসায় একটা ফাঁকা জায়গা দেখছেন, ওইটা প্রতীক না রেখে আর কি কাজে লাগাইছেন। জি। আচ্ছা, তো এই জায়গাটা এখন কতটুকু জায়গার উপরে আছে খামারটা? এই খামারটা আছে এখন 5 ডিসিমাল জায়গার পর, মাত্র 5 ডিসিমাল। 5 ডিসিমালের মধ্যে। জি, 5 ডিসিমাল জায়গার উপরে আপনি এখানে মুরগি করতে পারবেন 500। আচ্ছা, তো এগুলো আপনি এখন ব্রয়লারের মুরগি এখন প্রথমে শুরু করছিলেন কত হাজার টাকা দিয়ে? প্রথমে আমি ঘরটা দিচ্ছিলাম হলো 60 থেকে 70 হাজার টাকা খরচ হচ্ছিল ঘরের মধ্যে, আর 1 লাখ টাকা নিয়ে এই ব্যবসায় নামছিলাম। এখন বর্তমানে আপনার কি পর্যায়ে আছে? এখন আমি দেখতেছি আমার পর্যায়ক্রমে লাভবানের পাড়ি আসছি।
আপনার বয়স এখানে এই খামারের বয়স 3 বছর। খামারের বয়স 3 বছর। এই 3 বছরের মধ্যে আপনি কি কোনো প্রকারের রোগ বালাই বা কোনো রকমের লোকসানের মধ্যে কি গেছেন? রোগ বালাই এটা হলো মানে মুরগির একটা আছে যে রোগ বালাই লেগেই থাকে এদের, ঠিক আছে। তো অনেক সময় সাবধানতার কারণে থাকার কারণেও হয়ে যায়। এর জন্য মুরগিকে নিয়মিত ভ্যাকসিন দিতে হয়, 3 থেকে 4টে ভ্যাকসিন করতে হয়। ভ্যাকসিনগুলো কি কি একটু বলবেন? ভ্যাকসিন হলো রানীক্ষেতের ভ্যাকসিন, গাম্বুরো ভ্যাকসিন। প্রথমে আপনার 4 থেকে 5 দিনের মধ্যে একটা ভ্যাকসিন করতে হয়, তারপরে 10 থেকে 12 দিনের মধ্যে একটা ভ্যাকসিন করতে হয়, আর 20 দিনের মাথায় একটা ভ্যাকসিন করতে হয়। এই ভ্যাকসিনগুলো যদি সঠিকভাবে করা যায় তাহলে পারে ভাইরাসজনিত রোগ যেরকম গাম্বুরো, রানীক্ষেত এবং আরও বিভিন্ন রোগ আছে, এসব রোগ থেকে মুরগিগুলো রক্ষা পায়। আচ্ছা, তো আপনার এই মুরগিগুলো খাবার কি কি দেন এখন বর্তমানে? মুরগির খাবার হলো মুরগির যে খাদ্য আছে সেই খাদ্যটাই নিয়মিতভাবে খাওয়াই। নিয়মিতভাবে যে খাদ্য আছে, জি। এখন কি খাদ্য খাওয়াচ্ছেন এখন? এখন খাওয়াতেছে হলে সিপি খাদ্য। সিপি খাদ্য না? জি। আচ্ছা, আপনার এখানে আপনার এই ব্রয়লার পালনে খাদ্যর কোম্পানির উপর কি কোনো ডিপেন্ড করা যায় যে এই খাদ্যটা ভালো বা এরকম কি কোনো ভালো এরকম? হ্যাঁ, খাদ্যর বার অনেক ডিফেন্স করা যায়। দেখা যায় যে কিছু কিছু খাদ্য আছে এগুলি খাওয়ালে পারে মুরগি খায় ঠিকই, ওজন এগায় না। আচ্ছা, মানে ওর মধ্যে প্রোটিন কম থাকে, প্রোটিন কম। যে কারণে ভিটামিন কম থাকার কারণে ওটা আপনার মুরগিগুলো ওজনে হালকা হয়। তো আপনি এই আপনার যে এই খাদ্যর যে জিনিসটা এটা বুঝলেন কিভাবে যে এটা দিলে ভালো হবে? আমি এক এক সময় এক এক রকমের খাদ্য খাওয়াই দেখছি যে কোন খাদ্যর মধ্যে মানে খাদ্য খাওয়ানোর কারণে আমার মুরগিটা বেশি ওজন আসতেছে। তার মধ্যে দেখা যাচ্ছে যে সর্বোচ্চ সিপির খাদ্যটাই সর্বোচ্চ আপনার ওজন আসে। আপনি মুরগিগুলো আনেন কত বয়সের মুরগিগুলো? ও আমি তো মুরগি আনি হলো যেদিনকে মুরগির বাচ্চা তোলা হয় ওই দিন থেকে মুরগি আমার নিয়ে আসি। পিস কত করে নিয়ে আসেন? এটা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বাজার থাকে, দেখা যায় এক সময় 20 টাকা, 25 টাকা, 150 টাকাও হয়, এরকম যখন যে বাজারে। এখন তো বাজার চলতেছে তাও তো 40-50 টাকা করে বাজার। 40-50 টাকা করে চলতেছে। আচ্ছা, তো এখন আপনি পালতেছেন, এটার বয়স 30 দিন। 33 দিন বয়স। 33 দিন বয়স, 1 মাস 3 দিন বয়স। আচ্ছা, তো আপনার এক মাস 3 দিনের বয়সের মধ্যে আপনার এটার এখন দাম কত একটা করে? একটা মুরগি এখন বিক্রি ওজনে পারে ডিফারেন্স করতেছে। যদি মুরগিটা যদি 2 কেজি ওজন হয়ে যায় তাহলে পরে বাজার দরে আসতেছে, যদি 30 টাকা করে কেজি হয়, 130 টাকা কেজি হয়, তাহলে 260 টাকা হয়। 260 টাকা হয় এখানে পালে না? তো আপনার এই 260 টাকা হচ্ছে, এটার খরচ কিরকম হয়েছে এটা কি বলতে পারবেন আপনি? তোলার থেকে শুরু করে নিয়ে যাবত খরচ হয়েছে মুরগি প্রতি আপনার 10 টাকা করে, 210 টাকা করে পিস প্রতি খরচ হয়েছে। মুরগি 2 কেজি করে ঘরে আসলে পারে আপনার কিছু লাভ থাকবে। কিছু লাভ থাকবে না? এগুলো পরিচর্যার বিষয় একটু বলেন। কিছুক্ষণ পর পর খাদ্য দিতে হয়। একবার খাদ্য পাত্র ভরে দিলে পারে অনেক সময় ফালায় ছিটে নষ্ট করে ফেলায়। এর জন্য অল্প করে খাদ্য দেওয়া হয়, যে 1-2 ঘন্টা পর পর যেন আবার খাদ্য দেওয়া যায়। আর পানিটাও এরকম বিষয়টা এখন আমি আসি আরেকটু কথা, সেটা হচ্ছে আপনার যখন আর কি একদিনে বাচ্চা আনেন, ঠিক আছে, ওই সময় কোন খাদ্য দেন? আর যখন খাদ্য যে চেঞ্জ করা লাগে, ছোট এখন যে খাদ্যটা আপনি খাওয়াচ্ছেন বড় মুরগি, সেটা তো ছোট যখন ছিল তখন তো আর খাওয়াইতে পারেন না, ওটা তারা খাইতে পারবে না। এখনকার দানা একটু বড়, সেক্ষেত্রে খাদ্য একটু ডিফারেন্ট বলবেন যে ওই সময় কোনটা আর এখন কোনটা? ছোট ছোট দানা, যে দানাগুলো মানে সকল মুরগি খেতে পারে, ওর খাবার উপযোগী এরকম খাদ্য অনেক খাওয়ানো হয়। আর 10 দিন পরে 11 থেকে 25 দিন পর্যন্ত এক ধরনের খাদ্য থাকে, এটা বলে মিজো খাদ্য, মাঝখানের খাদ্য এটা বলা হয়। তো এটা খাওয়ানো লাগে আপনার 15 দিন। 15 দিন খাওয়ানোর পরে আমরা এখন যে বর্তমানে যে খাদ্য দেখতেছেন এই খাদ্যগুলো খাওয়ানো হয়। এখন বর্তমানে যে পর্যায়ে খাচ্ছে, জি, এটা তো এখন বিক্রি করার সময় হয়ে গেছে। হ্যাঁ, বিক্রি করার সময় হয়ে গেছে অলরেডি আজকে বিক্রি করছি। কয় পিস বিক্রি করছি? 41 পিস বিক্রি করছি। 41 পিস বিক্রি করা হয়ে গেছে না? আচ্ছা, তো আপনার এখন আসলে পরিচর্যার দিক দিয়ে আর কি আপনি বললেন খাওয়ার যে পরিচর্যাটা, তারপরে কোন দিকটা লক্ষ্য করবেন? এটা সকালবেলা দেখা যায় পানি দিতে হয় এবং দুপুর পর্যন্ত পানি খায়। দুপুরের পর আবার পানি পাল্টায় দিতে হয়। পানিটা যদি পাল্টায় দেওয়া যায় মুরগিগুলো খায় ভালো, যেহেতু গরমের দিন ঠান্ডার প্রয়োজন। আমরা যেরকম ঠান্ডার জন্য হাঁপাই, যে ফ্যানের কাছে যাই বা এসি রুমে যাই, 3টে ফ্যান আছে, পিছার একটা আছে।
তে এই জন্য পানিটা যদি ঘন পাল্টায় দেওয়া যায় তাহলে মুরগি পানি ভালো খায়, সুস্থ থাকে। লিটারটা হলো আপনার যখন সকাল এবং বিকেল 2 বেলা লিটারটা ঘাওয়ায় দিতে হয়। মানে বলতে আপনার হ্যাঁ, এই যে তুষটা আছে, এটা সকাল বিকাল হাওয়া দিতে হয়, উল্টা দিতে হয়, যাতে এর মধ্যে যদি কোনো রকম গ্যাস থেকে থাকে গ্যাসটা দূর হয়ে যায়। তো আপনার এখন হচ্ছে আপনার এখন ইনকাম কি রকম হচ্ছে থেকে মাসে? যখন বাজার ভালো থাকে, মুরগির বাজার ভালো থাকে, চাহিদা থাকে, তখন দেখা যায় যে খরচের উপর ডিফেন্স করে দেখা যায় মাসে 15,000 থাকে, 10,000 থাকে, মানে অনেক সময় এর বেশিও থাকে, 20,000 40,000ও থাকে, এরকমও থাকে। আবার অনেক সময় দেখা যাইতেছে যে 10,000 20,000 করে লসও যেতেছে। এখান থেকে মারা কি যায়? হ্যাঁ, মারা যায়। দেখা যায় যে অতিরিক্ত গরম হলে পরেই মুরগি ঠাস করে স্ট্রোক করে মারা যায়। আবার অনেক সময় দেখা যায় ঠান্ডাজনিত রোগের কারণেও মারা যায়। এরকম মুরগি যখন মারা যায় তখন দেখা যায় যে গাড়িতে এসে যায়, এভাবে লস আসে। যারা বেকার যুবক আছে, করোনার মধ্যে কিন্তু এখন অনেকে বেকার যুবক কিন্তু বসে আছে, তাদের ক্ষেত্রে কি একটু বলবেন যে এটা কি করা তাদের ক্ষেত্রে কি পসিবল নাকি পসিবল না? এটা একটু আপনার অনুযায়ী একটু বলবেন, আপনার দিক থেকে, বা এটা করতে গেলে কি কি দিক ফেস করতে হবে? শুধু বেকার যুবক না, এটা আমি সবাইকে উদ্যুক্ত করি যে যারা ইমামতি করে বা মসজিনি করে, যারা কিছু সময় লাগায়, কিছু সময় অবসর পায়, তারাই ছাত্ররাও করতে পারবে, যে স্কুলের থেকে এসেও এর পরিচর্যা করলো, এরকম ছাত্ররাও করতে পারবে যে আমি সকালে এর পরিচর্যা করেছে, স্কুলে গেলাম, আবার স্কুল থেকে এসে আবার এগুলো দেখাশোনা করলাম। এখন লেখাপড়া করার দ্বারা আমাদের চাকরি হয় না, অনেক হাজার যুবক বসে আছে, অনেক যুবক বসে আছে যে লেখাপড়া শেষ করছে, চাকরি নাই, তারা বেকার অবস্থা বসে আছে। যে লেখাপড়ার অবস্থায় বাপ মার কাছ থেকে টাকা নিছে, এখন লেখাপড়া শেষ করেও বাবা মার কাছ থেকে টাকা নিয়ে তারা খরচ করতেছে। তো এই সব বন্ধুদের জন্য আমি বলি যে তারা যেন এভাবে বসে না থেকে, বেকার না থেকে, একটা হয়তো 100 মুরগি হোক বা 200 মুরগি হোক, এরকম একটা খামার করুক। খামারের দ্বারা তারা কি হবে, উপকৃত হবে। আর ওই ব্যবসার দিকে বা চাকরির দিকে তারা দাবিত হবে না, ধীরে ধীরে ব্যবসার দিকে দাবিত হবে, যার দ্বারা কী হবে, তার কর্মসংস্থান খুলে যাবে। সুন্দর একটা কথা বললেন আমাদের হুজুর, বেকার জন্য একটু সুন্দর একটা কথা বললেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের এটুকু সম্পূর্ণ দেখানোর চেষ্টা করলাম। এখন আপনাদের কতটুকু দেখাতে পেরেছি সেটুকু আমি জানি না, তবে আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি মোহাম্মদ লতিফ সাহেবের একটি খামার। সে চাকরির পাশাপাশি এখানে খামার করতেছে, এবং সুন্দর একটি কথা বলেছে সে, যে চাকরি সে যখন করে, সে মসজিদের ইমামতি করে এবং বিভিন্ন ধরনের কাজ করে, সেখান থেকে কখন তার চাকরি বা যে কোনো চাকরি হোক কখন চলে যাবে তার কোনো ঠিক নেই। তো সেক্ষেত্রে সে একটা সাইড ইনকাম বা ভালো একটা ইনকামের একটা সোর্স বা একটা ব্যবসায় ধরা চলে এখন একটা করেছে আর কি, যে কারণে কি, যে সে যেন ওই চাকরিটা চলে যাওয়ার পরে সে যেন বেকার হয়ে না থাকে, ঠিক আছে। তো সেক্ষেত্রে সে এই কাজটা আর কি, এই খামারটা আর কি শুরু করেছে। তো তারপরেও সে একটা বেকারদের নিয়ে একটা সুন্দর একটা কথা বললো। তো আজকে রোজা 7টা চলতেছে, আল্লাহর রহমতে একটা দিন পার হয়ে 7টা রোজা চলে গেল। তো সবাই রোজা রাখবেন আশা করি, এবং যারা নতুন আমার এই চ্যানেলের ভিডিও যারা নতুন দেখতেছেন, নতুন যারা দর্শক আছেন, তারা অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিবেন। তো এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাই করি। আজকের ভিডিও এতটুকু শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।